আমরা এখানে একটি ল্যাপটপ দেখতে পাচ্ছি ডেলের ল্যাটিটিউড E7440। ল্যাপটপটির প্রবলেম হচ্ছে নো সাউন্ড। স্পিকার এখানে দেখাচ্ছে যে 96% স্পিকারের সাউন্ড ভলিউম আছে এবং স্পিকারের সাউন্ড দেখাচ্ছে, কিন্তু আমরা কিন্তু সাউন্ড পাচ্ছি না। আমরা যদি ইউটিউবে দেখাই যে এটার সাউন্ড আছে কি না, ইউটিউবে একটা গান বাজাই, তো এখানে দেখেন যে আমরা ইউটিউবের গানটা সার্চছি, বাট এখানে কিন্তু সাউন্ড হচ্ছে না। ভলিউম কিন্তু হাই দেখাচ্ছে, বাট কোনো প্রকার সাউন্ড নাই। কোনোই সাউন্ড পাচ্ছি না। এখানে আমরা ভলিউমে কোনো প্রকার সাউন্ডই পাচ্ছি না। তো এর জন্য আমরা কী করছি, এটার ওয়েবসাইট থেকে এটার মডেল দিয়ে আমরা ড্রাইভারটি ডাউনলোড করতেছি। অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এটাকে ইনস্টল করব এবং দেখব যে আমাদের এটার সাউন্ডটা আসলে ড্রাইভারের কারণে কিনা বা অন্য কোনো কারণে সাউন্ড আপ হচ্ছে না, এটা বোঝার জন্য। কিন্তু আমরা কিন্তু হেডফোনের সাউন্ড পাই। এটাতে একটা কথা বলা অবশ্যই দরকার, যেটা স্পিকারে সাউন্ড পাচ্ছি না, বাট আমরা কিন্তু হেডফোনের যে পোর্ট আছে সেখানে কিন্তু সাউন্ড পাচ্ছি।